সুদর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি দক্ষিণ বালুচর আটি ক্যারানগঞ্জ। আপনারা দেখতেই পাচ্ছেন যে একটু খালের উপরে সুন্দর করে একটা খামার প্রতিষ্ঠা করা হয়েছে, যে প্রতিষ্ঠা করেছেন একজন সৌদির প্রবাসী রজব ভাই। আমরা উনি করোনার সময় দেশে এসে এই খামারটি উনি করেছেন। উনি এই খামার করে কেমন আছেন, উনি কী অবস্থায় আছেন, লাভ না লস, সব বিষয়গুলি নিয়ে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। চলুন আমরা কথা বলি রজব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। কেমন আছেন? জি, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার পরিচয়, মানে নাম পরিচয় একটু বলেন। আমার নাম মোহাম্মদ রজ্জব আলী। আমি পরবাসে ছিলাম, প্রবাসে? সৌদি আরব ছিলাম 26 বছর। 26 বছর থাকার পর এখন আর ডায়াবেটিস এটা সেটা নানান অসুবিধা দেখার কারণে দেশে এসে পড়ছি। তারপরে লকডাউনের আগে আসছিলাম, আর যাইতে পারিনি। এখন ছোট্ট একটা খাবার দিছি আর কি। তাই? আচ্ছা, একজন প্রবাসী ভাই 26 বছর প্রবাস জীবনটা কেমন কাটালেন? প্রবাস জীবন ভাই সুখের না, অনেক দুঃখ কষ্ট নিয়েই করবার আছে। ওইখানে দিনে রাত্রে পরিশ্রম করতে হয়, তারপর টাকা পাওয়া যায়। পরিশ্রম না করলে পাওয়া যাবে না। পরিশ্রম করলে টাকা পাওয়া যায়, পাওয়া যায় মানে একমাত্র ওখানে পরিশ্রমী। কঠোর পরিশ্রম। ওইখানে পরিশ্রম করলে টাকা পাইবেন। আমি ছিলাম গাড়ির গ্যারেজে, গাড়ি গ্যারেজ চালাইতাম। ওই গাড়ির অ্যাক্সিডেন্ট গাড়িগুলো কিনা বানায় বিক্রি করতাম। আচ্ছা, অ্যাক্সিডেন্ট যে গাড়িগুলি করতো সেই গাড়ি কিনতাম, মালিক কিনতেন? আমি কিনতাম। হ্যাঁ। ওইখানে মালিককে শুধু ওয়ার্কশপ ভাড়া দিতাম মাসে মাসে, আর মালিক বলতো যে তবু লাভ লস সব আমার শুধু মাসে মাসে ওয়ার্কশপ ভাড়া দিয়ে দিত। আচ্ছা আচ্ছা, মানে এই ব্যবসাটা মনে হয় যে আপনার হাতে। কত বছর এটা? প্রায় 16-17 বছর করছি। 26 বছরে 16-17 বছর এই ব্যবসায়, বাকিগুলো অন্যান্য কাজ করছেন? অন্য কাজ করছি। তখন প্রথম যে অবস্থায় যে এক্সরে অল্ডারে কাম করছিলাম কোরিয়ান কোম্পানিতে, ওইখানে প্রায় 8 বছরের মতো করছি। এরপরে সিমেন্ট ফ্যাক্টরি ছিল, কমপ্লিট হয়েছে, পরে বাইরে গেছি। দেশে বসবাস, নিজের দেশে বসবাস করা, ছেলে সন্তান, বাবা মা, ভাই বোন, পরিবারকে রেখে বিদেশ জীবনটা কেমন, আসলে কি মনে করছেন? এটা পার্থক্য? অনেক পার্থক্য ভাই। বিদেশ পড়বার জীবন, ছেলে মা বাপ ফালায় থুইয়া অনেক কষ্ট। রাত্রে যখনই কাজ কাম করি একটু ভালো, মানে বাড়ি কথাটা একটু মনে পড়ে যখনই রাত্রে খাওয়া দাওয়া করি, পাক শাক করতে যাই, তখনই মনে পড়ে বেশি যে বাড়িতে থাকলে হয়তো আমার মা বাপ ভাই বোন সবাই এরা পাক শাক করে দিত, আমরা খাইতাম। যখন পাক করতে যাই তখনই কষ্টটা উপলব্ধি হয়। মানে পাকের সময় উপলব্ধি হতো যে কাজটি আমার না, সেটি আমাকেই করতে হলো। বাইরের কাজটা সেটা হয়তো এটা আপনার, এটা দেশও করতে হইতো, কিন্তু পাক করার সময় এই কষ্টটা মনে হয়। তখন আসলে কি ভাবতেন, আসলে ভাবনাটা কিরকম আসতো? মনটা খারাপ হইতো, তাও করার কিছু নেই। করবার জীবনে এটা করতেই হবে। সৌদি আরব কোন জায়গায় ছিলেন? আমি সৌদি আরব রিয়াদে ছিলাম। নাসিম একটা সৌদি আরব নাসিম, হ্যাঁ, রিয়াদ। রিয়াদে। এই 26 বছর প্রবাস জীবনে কি করছেন? দেশে করতে পারছেন কিছু? ফিরে আসলেন যে কিছু বলতে করছি, যে বাড়ি ঘর জায়গা জমি বাপের নামে করছি সব কিছু। বাপের নামে করেছেন? আচ্ছা, এই যে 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 করেছেন তাতে মনে করছেন যে সারা জীবন যে কষ্ট করলেন 26 বছর দেশে বসে শান্তিতে বসবাস করতে পারবেন? এরকম কিছু করতে পারিনি, যেমন ব্যবসা বাণিজ্য বা দোকানপাট এরকম কিছু হয়নি। জায়গা জমিন আছে, আমার আব্বার নামেই আছে। এখনো হয়তো বাড়িঘর করব,
ভাড়া দিব, এটি দেখতেছি আর কি স্বপ্ন। আচ্ছা, আচ্ছা, যা আশানুরূপ হয়নি। না, না ভাই বোন আছে, তারপরে বাবার নামে থাকলে কি পুরাটা তো আর আপনার থাকলো না? না, সবাই সমান পাইবে। কষ্ট তো করলেন আপনি, আমি একা করিনি, আমার আরো 3-4 ভাই করছে, সবাই মিলে বাবা মারা। বিদেশে। তারা বিদেশে ছিল, এখন কি আছে কেউ? না, এখন আর কেউ নেই, বয়স হয়ে গেছে, সবাই চলে আসছেন? সবাই চলে আসছে। ও আচ্ছা, তো সবাই মিলে বাবার নামে রাখছেন, রাখছি। তার সবার সম্পত্তি, ঠিক যাই আছে। হোক, সবাই সম্বন্ধে সবাই পাবে। আচ্ছা, আপনার গরুগুলি এবার একটু জানতে চাচ্ছিলাম, প্রবাস জীবন নিয়ে যারা প্রবাসী আছেন এরকম ভাইরা, বা যারা যাবার জন্য চিন্তা করছেন, এদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে? আপনার দৃষ্টিতে কি মনে হয়, দেশে ভালো নাকি প্রবাস যাওয়াটা তাদের জন্য ভালো হবে? আমি এখন মনে করি যে প্রবাসে না যাওয়াই ভালো, কারণ সৌদি আরবের অবস্থা বেশি ভালো না, বাইরে যে কোনো দেশেই যান অবস্থা খুবই খারাপ। দেশে ব্যবসা বাণিজ্য করলে, যেমন গরুর খামার আছে, মুরগির খামার আছে, অনেক ব্যবসা বাণিজ্য আছে, করতে পারেন। মন দিয়ে করলে দেশে টাকার অভাব নেই। প্রবাস জীবন এরকম আপনার মতো 26 বছর, 25 বছর, 15 বছর যারা আছে, দেশে ফিরে কি করব, দেশে যেয়ে কি করবো, এরকম যারা ভাবছেন, তাদের উদ্দেশ্যে কি বলতেছেন? আমি মনে করি দেশে আইসা ব্যবসা বাণিজ্য করলে দেশই ভালো থাকবে। কোন ব্যবসাটা আপনি বলছেন যে খামারটা করছেন? যেমন গরুর খামার আছে, মনে মতো হয় যে আমার দুইটা, এই যে আমার ভাই করছে এটা, আর এটা অ্যাডজাস্ট করে, যেমন গরুর খামারটা ভালো করে করতে পারলে দেশে টাকার অভাব নেই। না, আমি আপনাকে প্রশ্নটা আবার একবার বলি, সেটা হলো প্রবাস ভাই 15 বছর আছে, দেশে চলে আসবে একবারে, তারা ভাবছে দেশে যে আসলে কি করবো, তাদের পরামর্শটা আপনি কি দেবেন সেই ধরনের ভাইদেরকে, যারা আপনার মতো প্রবাস জীবন কাটালো, দেশে ফিরবে, কি আসলে দেশে যেয়ে কিছু করতে পারবো না, জীবন কি করবো, এরকম অনেকেই আছে ফোন করে, ভাই দেশে যেয়ে কিছু করতে চাই, তাদের উদ্দেশ্যে কি বলতেছেন? সে এসে আসলে কি করা উচিত, তার কি করা উচিত? দেশে এসে কি মনে করেন, দেশে চলে আসবে, এসে ব্যবসা শুরু করবে, নাকি ওখানেই কষ্ট করে সারা জীবন কাটিয়ে দেবে? দেখেন, আমি প্রায় 3 বছর উপরে আইছি, এরকম ব্যবসা বাণিজ্য দেশে দেখি না যে আপনি মিডিয়াম মধ্যবিত্ত ফ্যামিলি গিলা যে ব্যবসা বাণিজ্য কইরা চলার মতো একটা কিছু করব। আমি একমাত্র দেখি জায়গা কিনেন, বাড়ি করেন, ভাড়া দেন, এছাড়া আর কোনো ব্যবসা বাণিজ্য ভালো দেখি না। এই যে গরুর খামার দেখেন, বলছি যে গরুর খামার করেন, মুরগির খামার, গরু খাওয়ার যে মূল্যটা এখন 60 টাকা 65 টাকা কেজি, এই যে বুঝি কুড়া প্রায় 20 টাকা কেজি, খাওয়ায় পড়তে পারি কি উপদেশ আমি কার কি দেব, নিজেই আমি হয়ে গেছি। আচ্ছা, আচ্ছা, এবার আপনার গরুগুলো একটু দেখি। অনেক কথা হলো, আপনি প্রবাসে একজন ভাই, দীর্ঘ 26টি বছর প্রবাস জীবন পার করে এই যে বাছুরটা দেখতে পাচ্ছি, এবার আপনার কর্মজীবনে ফিরে যায়, দেশে এসে যে কর্মটা শুরু করেছেন, এই যে গরুটা দেখতেছে, আসলে এটা কি জাত, কিভাবে সংগ্রহ করেছেন, আপনার খামারের কিনা বললেন তো একটু। আমার জায়গা তো ভাই এই গরুটা নিয়ে আইছে কিনা, ওরা পাইকার, ওরা আনার পরে আমার বাছুরটা পছন্দ হয়েছে। হ্যাঁ, আমি বাইরে বলছি, তুমি যদি না পালো ভাই, বাছুরটা আমাকে দিয়ে দিও, আমি ভালো। কিছুদিন পরে কুরবানির সময় ভাই করছি কি মনে নাই, তাই আমার তো মনে আছিল না, তুই বলছিলি, পরে বাজারে লয়ে গেছিল, হাজারিবাগ বাজারে। আমি ওইখান থেকে আমার ছেলের দিয়ে পাঠাইছি যে বাছুরটা নিয়ে যত টাকা লাগে, বাজারে দেখবা কত মূল্য, কত দাম পড়, এরপরে এলা তুমি নিয়ে হয়ে যায়, পরে 55,000 টাকা দিয়া লেগেছেন। হ্যাঁ, এই পর্যন্ত আছেন? এই পর্যন্ত আছে। এই যে কিনছেন, আর এখন পর্যন্ত কি মনে হচ্ছে? না, আগের থেকে তো অনেক পরিবর্তন হয়েছে। কত টাকা তো দিবে আপনি, মনে কোনো কাস্টমার দেখে পছন্দ করে কত দাম আমি হতে পারে? তো মনে করি যে অনেকেই বলে যে 70-75 এরকম যাই। আচ্ছা, আচ্ছা, কি কি জাতটা কি পাইছে? শাহিয়াল জাত ভাই। শাহিওয়াল। শাহিয়াল জাত পাইছে। এটা কি বকনা? বকনা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এটা তো ভবিষ্যতে একটি ভালো কিছু হওয়ার আশা আছে, দেখা যাক। আচ্ছা, এবার আপনার গাভীগুলো একটু বলেন তো, কি জাতের গাভী কিনেছেন, কি পরিকল্পনা নিয়ে এগিয়েছেন? এটা হলো অস্ট্রেলিয়ার। অসুবিধা? আচ্ছা, আচ্ছা, এটা কিনছি গত 1 মাস আগে। 1 মাস আগে? হ্যাঁ, এটা খামারি থেকে না হাট থেকে? বাজার থেকে, হাট থেকে, পাড়াগ্রাম হাট থেকে কিনছি। কত টাকা দিয়া? 1,91,000 টাকা গেছে। 1,91,000? হ্যাঁ।
ওরা বলছে যে 10টা দুধ হবে সকাল টাইমে। হচ্ছে এখন না, এখনো হচ্ছে না। এখন সকাল টাইমে 5টা 6টা দুধ হয়। 5টা 6টা। হ্যাঁ। বাছুর বড় হওয়ার কারণে নাকি? না, এটা কি ওরা কি করে মেডিসিন খাওয়ায়, খাওয়ার কারণে বাজারে গেলে 10-12টা দুধ হয়। এখানে আসলে কমে গেছে। হ্যাঁ, বাছুরের বয়স কত এখন? বাছুর বয়স প্রায় 2 মাস। তাহলে তো এখন দুধ হওয়ার কথা যেটা বলছে 10-12, কিন্তু সেটা হচ্ছে না। না না তাহলে আপনি যেটা বলছে কেনার সময় সেটা পাচ্ছেন না। না না আপনাকে তাহলে ওই সত্য কথা হয়নি। না, সত্য হয় না। আমার এই গরুটা এখন বেশি নিয়ে বিয়ের মধ্যে আছে, তো অসুবিধা নেই। বাছুরটা থাকলে আবার চালান কি বাছুর এটা? ওইটা রানী জাতের বাছুর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বকনা বকনা হ্যাঁ, বকনা। তাহলে তো বেশ ভালো হবে। আচ্ছা, পরের গাবিটা? এটা এটা হলো অস্ট্রেলিয়ার। এই গরুটা আনছি প্রায় 1,81,000 টাকা। 1,81,000? হ্যাঁ, এত দাম দিয়া কত কেজি দুধ হয়? এটা প্রথম হয়েছিল 14 কেজি আচ্ছা আচ্ছা। আনার পরে, হ্যাঁ। প্রায় মাসিকখানি হয়েছিল। এরপর মনে করেন 8টা 10টা, এখনো 6-7টা দুধ হয় সব। বাছুর বড় হয়ে গেছে। ওই যে বাছুর এটা ও মাশাআল্লাহ। আলাদা। বাছুর বড় হওয়ার কারণে না অন্য কোনো কারণ, নাকি খাবারের জন্য? না, বাছুরই বড়। বাছুর বড় হয়ে গেছে, বকনা হয়ে গেছে। এখন 3 মাস 3.5 মাস গাভীন আছে। ও আচ্ছা আচ্ছা, গাবিন আছে। হ্যাঁ। ঠিক আছে দর্শক, আমরা জানলাম এটি গাভি। পরে আর একটা দেখতে সুইপারে যাই আমরা, এই যে গাভিটি নিয়ে কথা বলছিলাম তার এই কালো বাছুরটা নাকি এটা? বেশ মাশাআল্লাহ। এটা কি সার না বকনা? সার এটা। ও কি জাতের এটা? অস্ট্রেলিয়া? এটা অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ান সার, দেখুন চমৎকার। আপনারা দেখুন এই পাশে এই যে কথাটা বলছিলাম, সেই বাছুর এইটা, এই রানীবিট হ্যাঁ, রানী বীজ। বাছুরটা মাশাআল্লাহ ভালো, কিন্তু দুধ হচ্ছে না গাভিতে। এইটা নিয়ে হয়তো ওই ঘাটতিটা এটা পূরণ হতে পারে যদি আপনার আল্লাহ মুখ তুলে চায়। আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটি গাভি রয়েছে, এই গাভিটা নিয়ে কথা বলে সর্বশেষ গাভি যেটা, এটা নিয়ে একটু বলেন। এই গাভীটা অস্ট্রেলিয়ার। এটার কিনছিলাম জামালপুর শস্যবাড়ি থেকে, ওইখান থেকে আনছিলাম। ওইখানে কিনা 1,24,000। 1,24,000 দিয়ে কিনছেন। হ্যাঁ। কত কেজি দুধ, এই বিষয়টা একটু বলেন তো। মনে করেন গাড়ি ভাড়া আসিল নিয়ে 30,000 টাকা পড়ছে। 30,000 পড়ে গেছে। কত কেজি দুধ হয়? এটা 7 কেজি দুধ হয়েছে। 8 কেজি কথা আর কি, গৃহস্থের থেকে আনছি এটা। আর বলে দিচ্ছে 8 কেজি দুধ হবে সকালকালে। আনার পরে 7 কেজি পর্যন্ত পাইছি। এখনো আনার পরে কিছুদিন পরে বাছুরটা মারা গেছে। ও একটা রোগও ছিল, এত বড় বড় ঘা হয়ে যেত। ওই ঘাটা হওয়ার পরে কিছুদিন পরেই মারা গেছে। এখনো 5 কেজি 5.5টা দুধ হয় সকালে। ভবিষ্যৎ পরিকল্পনা কি? ভবিষ্যৎ পরিকল্পনা আমার ওই যে জায়গা দেখছে পুরাটা ভরার জন্য, হ্যাঁ, পুরাটা ভরবো। কোন জায়গায়? এটা আপনার? হ্যাঁ। এটা কি লেক না, নাকি? এটা আমাদের নিজস্ব দাদা জমি নেই। জমি? এটা তো দেখা যায় এটা কি খাল না? না, খাল ওই দূরে আছে। খাল দূরে? হ্যাঁ, ওই যে বাঁশগুলা দেখছেন, হ্যাঁ। পরে লো খাল। ওই যে বাঁশগুলি আছে ওর পর থেকে খাল আর কি। এখানে জমি আপনাদের না? হ্যাঁ, এই যে নিজস্ব জমি, দাদা জমি। আচ্ছা আচ্ছা। মানে এই ভরাট পুরাটা করতে? ভরাট কইরা ভবিষ্যৎ পরিকল্পনা হলো বড় করুন খাওয়া। আচ্ছা আচ্ছা, এখানে ভরাট করতে পারলে একটা বড় একটা খামার তৈরি করবেন। হ্যাঁ। কতগুলি, মানে আপনার তো একদম 26 বছর প্রবাস জীবন, আর এই যে 3 বছর দেশের বসবাস, পার্থক্যটা কি? ভালো লাগছে কোন জায়গায়? ভাল লাগছে দেশেই, পোলাপান মা বাপ আছে, আত্মীয় স্বজন। আসলে এর বিকল্প নাই, এর তুলনায় কোনো বিকল্প কিছুই নেই। কিছুই নেই। এই জিনিসটা বিদেশে কোনোভাবেই সম্ভব না। না। টাকা পয়সা দিয়ে আসলে এগুলি পাওয়া যাবে না। না, ওই যে বলছেন যে সব কাজ, সারাদিন কাজ শেষে দিনে এসে যখন পাক করতে বসেন তখন কিন্তু এই কষ্টের কথা মনে ওঠে মনে পুরো। হয়। এই আসলে এই জিনিস বলবার নয়, বলতে পারেন না। এখন- ওই স্মৃতি মনে পড়লে কেমন লাগে এই দেশে বসে। অনেক কষ্ট লাগে। এখন রাত হলে যখন আপনার মা বা বোন পাক শাক করে, বা আপনার ওয়াইফ ভাবি যখন পাক করে, ওই যখন ওই পাশে যান দেখেন, তখন এইটা কেমন লাগে আসলে? খুব ভালো লাগে আমারও। এখন যে আগে যে পরবাসে পাকাইতাম, এখন আমি উপদেশ দিই এইভাবে এইভাবে পাক।
আপনি উপদেশ দেন, হ্যাঁ। আপনার মতো আপনি তৈরি করে দিচ্ছেন, মাশাআল্লাহ, ভালো কথা। আচ্ছা, আর একটা জিনিস, এখন অর্থনৈতিক জিনিসটা, যেমন মনে করেন ওইখানে একটা আয় ছিল, আর এখানে ওই আয়টা কিন্তু বন্ধ হয়ে গেছে। আর এই যে যেটা করতে চাচ্ছে, যেটা হচ্ছে, এটাতে কি সামান্য কিছু রিকভারি করা গেছে? এখন পর্যন্ত আমি কোনো ফলাফল পাইনি। হ্যাঁ, আর করছি প্রায় 6-8 মাস হইল গরুর খামারই, আর যেটি করেন 8 মাস 2 বছরে এটার কোনো ফলাফল পাইবেন না, রেজাল্ট আসবে না। আসবে না। এখন শুধু আমার Invest. ইনভেস্ট করতেই। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। প্রবাস যারা আছেন তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা? আপনার এই কথাগুলো শুনছে, যারা গল্পটা শুনলো, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা? আপনার মনের ইচ্ছা। আমি তাদের জন্য একটাই বলতে চাই, দেশে যারা আসবেন, দেশে আইসা ব্যবসা বাণিজ্য যেটি করেন খুব চিন্তা ভাবনা কইরা এবং হিসাব কইরা, মানুষের সাথে চলাফেরা কইরা, মানুষের পরীক্ষা কইরা যেটি করেন ব্যবসা বাণিজ্য করবেন। কিন্তু দেশের মানুষ খুবই ছলনাল। আপনার টাকা কম সময়ে কিভাবে খাইব আপনি টেরও পাইবেন। কত কৌশল যে জানা মানুষের, কৌশলে আপনার টাকা খাই লইব। হিসাব কিতাব কইরা যেটি করেন, প্রবাসী ভাই যারাই আছেন, দেশে আইসে কিছু করলে হিসাব কিতাব কইরাই করে। শুধু দর্শক, এতক্ষণ আপনারা রজব ভাইয়ের বিভিন্ন বিষয় নিয়ে, প্রবাস জীবনের কষ্ট দুঃখ নিয়ে গল্পগুলি শুনলেন। তো আপনাদের যদি এই ভিডিওটি দেখে একটু উপকার আসে, তবে আমাদের সার্থকতা। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।